ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে প্রভাত ফেরিতে মানুষের ঢল নেমেছে। ২১শে ফেব্রুয়ারিতে ভোরের আলো ফোটার আগেই হাজার হাজার মানুষ খালি পায়ে কালো ব্যাজ ধারণ করে সমবেত হন কেন্দ্রীয় শহীদ মিনারে। সর্বস্তরে বাংলার প্রচলন সহ ভাষার মর্যাদাকে সমুন্নত রাখতে সরকারকে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানায় সাধারণ মানুষ। বলেন, বিদেশি ভাষার আগ্রাসন রোধে সবাইকে সচেতন থাকতে হবে। রাজীব আহমেদকে সাথে নিয়ে আরও জানাচ্ছেন ঐশী আলম। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে কেন্দ্রীয় শহীদ মিনারে ভাষা শহীদদের স্মরণে ফুল দিয়ে শ্রদ্ধা জানান সর্বস্তরের মানুষ। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী শ্রদ্ধা জানানোর পর উন্মুক্ত করে দেয়া হয় শহীদ মিনার চত্বর। তখন থেকেই বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক সংগঠন সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বেদিতে ফুল দিয়ে গভীর শ্রদ্ধা ও ভালোবাসায় স্মরণ করে ভাষা শহীদদের। ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে সব পথ যেন এসে ঠেকে শহীদ মিনারে। ভাষা শহীদ সালাম, রফিক, জব্বার, বরকতদের প্রাণের বিনিময়ে পাওয়া বাংলা ভাষার মর্যাদা সমুন্নত রাখতে অঙ্গীকার করেন সাধারণ মানুষ। স্মরণ করি, শ্রদ্ধা নিবেদন করি। সংরক্ষণ করার দায়িত্ব আমাদের শুধুমাত্র ব্যক্তির না, এটা জাতি গোষ্ঠী পুরোটাই। বাংলা তার অবস্থান ধরে রেখেছে এবং নবীন প্রজন্ম যে বাংলাকে আরো এগিয়ে নেবে তা জুলাই আন্দোলন দিয়ে তারা বুঝিয়ে দিয়েছে। সর্বস্তরে বাংলা ভাষার প্রচলনের পাশাপাশি ভাষার শুদ্ধতা রক্ষায় সরকারকে পদক্ষেপ নেওয়ার দাবি তাদের। এখনো কিছু কিছু জায়গায় দেখছি বাংলা বাদ দিয়ে অন্যান্য ভাষায় লেখা হচ্ছে। আমাদের দাবি সর্বস্তরে বাংলা ভাষা চালু হোক। ভাষার মধ্যে কটূক্তি, গালিগালাজ, অন্যের নামে হিংসা, বিদ্বেষ এসব না করে যাতে বাংলা ভাষার সৌন্দর্যটা বজায় রাখতে পারি। বাংলা ভাষাটা এখনো সেইভাবে আমরা ধারণ করতে পারিনি, কারণ আমরা বাংলা ভাষাকে যতটা না ভালোবাসি ততটা ভালোবাসি আমরা ইংলিশকে। বাংলাদেশের সংস্কৃতিকে সমৃদ্ধ উল্লেখ করে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানান ভিনদেশী একটি পরিবার। Today we are very happy to be here and we're honored to experience and witness you have this celebration. In return, we should celebrate the people who have lost their lives to protect the country. এছাড়া পলিটিক্যাল রিপোর্টস ফোরামের PRF এর উদ্যোগে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন নেতারা। ঐশী আলম, মোহনা সংবাদ, ঢাকা।